বললাম না আমি ফুল। ফুল? তুমি কেমন তর ফুল? কোথায় গেল তোমার সেই রং? কে যেন তোমায় কালি মাখিয়ে দিয়েছে। সেই লাল, নীল, হলদে, বেগুনি সব রঙই যে ফ্যাকাশে হয়ে গেছে। ও, সেই জন্য আমায় চিনতে পারোনি? হ্যাঁ গো, সেই টকটকে লাল, ধবধবে সাদা এখন আর তুমি নও। না গো না, আমি তেমনই আছি। তোমার কাছে আয়না থাকলে দেখতে পেতে তোমার সুন্দর রং কেমন ফিকে হয়ে গেছে। তুমি বোধহয় ঠিকই বলেছ। দেখতে না পেলেও আমি অনুভব করতে পারি যে আমি আর আগের মতো সুস্থ নই। জানো, আমার খুব কষ্ট হয়, মনে হয় কে যেন আমার পিষে মারতে যাচ্ছে। তোমার আশেপাশে তুলিগুলো কেমন যেন কুকড়ে গেছে। তাই আমার ছোট বোন কুড়িরা ফুল হয়ে ফোটার আগেই ঝরে পড়েছে। পাতাগুলো আর সবুজ নয়, ওদের গায়েও কালি লেগেছে। সেজন্যই হয়তো প্রজাপতি আর ভুমরারা আমাদের কাছে আর আসে না। আমাদের তো গন্ধ আছে, মধু আছে, তবে কেন আসে না প্রজাপতির দল? হ্যাঁ গো হ্যাঁ, সেজন্যই প্রজাপতিরা তোমাদের আর কদর করে না। চলি ভাই, অন্যদিন আসবো, আজ আমার অনেক হোম টাস্ক বাকি। তোমার নামটা যে বলে গেলে না? আমি রিয়া, রিয়া মুখার্জি। এবার তবে আসি বন্ধু। রিয়া? কি মিষ্টি নাম। বন্ধু বলে ডেকে চলে যাচ্ছ কেন? আর একটু থাকো না। থাকার কি উপায় আছে? হোম টাস্ক না হলে মার পিঠের চামড়া রাখবে না। যেও না ভাই, মৌমাছিরা আর গুনগুন করে না, প্রজাপতিরাও অভিমান করেছে। আমায় এখন আর কেউ ভালোবাসে না, কেউ আমাকে। কি হলো বন্ধু, তুমি অমন করছো কেন? এ কি, চারদিক থেকে তো ধোঁয়া আসছে কেন? বাতাসে তো ছাই উঠছে কেন? এ তো কারখানার ছাই, চিমনির ধোঁয়া। তুমি কেন কালো হয়ে যাচ্ছ? এবার বুঝেছি, আমার এখানে থাকতে খুব কষ্ট হচ্ছে। আমি যে আর পারছি না বন্ধু। আমাকে এই অন্ধকারের মধ্যে একা ফেলে রেখে তুমি চলে যাবে? কি করবো বলো, তোমাকে তো তুলে নিয়ে যেতে পারবো না, তাহলে তো তুমি মরেই যাবে। আমার শরীরটাও কালো চাদরে মুড়ে যাচ্ছে। যেও না, যেও না বন্ধু। না গিয়ে উপায় নেই বন্ধু, জ্বলে যাচ্ছে আমার সারা শরীর। ওই তো, ওইটা একটা নদী। জলে ঝাঁপিয়ে পড়লে তাহলে নিশ্চয়ই ঝুলিয়ে যাবে। স্নান করে গায়ে কালিও ধুয়ে যাবে। বিদায়, বিদায় বন্ধু। বরফ গলে গলে ঘুরে ঘুরে নানা দেশে, নদী হয়ে বয়ে চলি সাগরে গিয়েছে মিশে। বরফ গলে গলে ঘুরে ঘুরে নানা দেশে, নদী হয়ে বয়ে চলি সাগরে গিয়েছে মিশে। বরফ গলে গলে ঘুরে ঘুরে কি আরাম, কি মজা, কি শান্তি। গায়ের কালো ছোপগুলো তো আর নেই। বরফ গলে। রিয়া, এই রিয়া, ফুলের বাগানে ঢুকে চিমনির ধোঁয়ায় তুমি কালো হয়ে গিয়েছিলে, তাই না? ঠিক বলেছ, কিন্তু তুমি আমার নাম জানলে কি করে? তুমি কে বলো না? জলদেবতা না পড়ি? আমি প্রকৃতি, আমিই তো পরিবেশ। কখনো ফুল, কখনো নদী, কখনো আবার। চলে যাচ্ছে আমার সারা শরীর, চলে যাচ্ছে। কি হলো, কি হলো তোমার? তুমি অমন করছো কেন? আমার গায়ে আবার কালো রং জড়িয়ে ধরেছে। বাঁচাও নদী, আমার বাঁচাও। সরে এসো, এদিকে সরে এসো। ওগুলো তেল কালি আর বিষাক্ত সব জিনিস। কারখানার নোংরা জল আমার বুকে এসে পড়ছে। সরো সরো, তোমার গায়ে লাগলে ঘা হয়ে যাবে। কোথায় সরবো নদী, চারদিকে যে ছড়িয়ে পড়েছে। এসো এসো, ঘাটে উঠে এসো। এ কি, ঘাটে যে রোগীর নোংরা কাপড় কাচ্ছে, মরা কুকুর বিড়াল ফেলে দিচ্ছে, নদীর জলে ভেসে যাচ্ছে আজ পোড়া লাশ। ওরা অমানুষ বন্ধু। কিসের জ্বালায় তোমার কষ্ট হয় না বন্ধু? কেউ তো আমার কথা আর ভাবে না। শুধু তোমার কথা, ওরা যে নিজেদের কথাও ভাবে না। যে জল ওদের জীবন, সে জলকেই নোংরা করে।
একি, তুমি আমার জল নেমে পড়ছো কেন? উঠে এসো তাড়াতাড়ি। তোমার কষ্টটা আমিও যে একটু অনুভব করতে চাই। সরে যাও, সরে যাও। ওই দেখো, একটা মরা গরু, আর ওই যে একটা শিশুর মৃতদেহ। তুমি যাদের বাঁচিয়ে রেখেছো তারাই তোমাকে দূষিত করছে। তুমি চলে যাও রিয়া, জল ছেড়ে এমন জায়গায় চলে যাও যেখানে দূষণ নেই। সে জায়গা কি আছে আর জল ছাড়া? পালাও বন্ধু, পালাও। আমি বাতাস বয়ে যাই, আমি বাতাস বয়ে যাই, উত্তর থেকে দক্ষিণে ছুটি, পূবে পশ্চিমে করি লুটোপুটি, সবই যে আমি, পবন যে আমি, ঝঞ্ঝা আমি যে ভাই। আমি বাতাস বয়ে যাই, আমি বাতাস বয়ে যাই। তুমি নিজেকে যতই বাতাস বলো না কেন, আমি তোমাকে ঠিক চিনেছি। তুমি সেই পরিবেশ, তুমি ফুল, তুমি নদী, তুমি বাতাস। ঠিক বলেছ রিয়া, কিন্তু তুমি এখানে কি করছো? রাজপথে দাঁড়িয়ে আছো কেন? কোথায় যাবে? অনেক দূরে বিষে ভরা কালো জগৎ ছেড়ে আলোর জগতে যেতে চাই। দূষণহীন সেই রূপকথার দেশে যাবার জন্য গাড়ি ধরতে দাঁড়িয়ে আছি। খুঁজে পাবে তো সেই দেশ? আমার বাঁচাও বন্ধু, হাওয়া, ও হাওয়া, আমার বাঁচাও। চেপে ধরো, তোমার কান দুটো চেপে ধরো, নয়তো তোমার কানের পর্দা ফেটে যাবে। কান দুটো তো ঠেকেছি বন্ধু, কিন্তু নাক, চোখ, গাড়ির কালো ধোঁয়ায় আমার দম বন্ধ হয়ে আসছে। আমি আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না। আমার বাঁচাও বন্ধু। সে বাচ্চা যে আমার নেই বন্ধু, আমারও সর্বাঙ্গে বিষ। পালাও বন্ধু, পালাও। তুমি তো বললে পালিয়ে যাবার দেশ নেই, তবে কোথায় পালাবো? জল, বায়ু, শব্দ সব বিষ, সব বিষ। অরণ্য, একমাত্র অরণ্যই তোমাদের নিরাপদ আশ্রয়। পাচ্ছি না। এ কি, আমি কোথায় এলাম? এ কি অরণ্য? কেন, আমাকে চিনতে পারছো না? দাঁড়া দাঁড়া, ভালো করে তোমার মুখটা দেখি। আরে, তুমি যে সেই পরিবেশ, সেই ফুল, সেই নদী, সেই হাওয়া এবং সেই অরণ্য। এবারে চিনতে পারলে তো? তুমি অরণ্য, কিন্তু এ কেমন অরণ্য? পাখি নেই, কোনো জীবজন্তু নেই, সব গাছপালা কাটা। অরণ্য তো গভীর হয়। গভীর ছিলাম বন্ধু, কিন্তু মানুষ গাছ কেটে কেটে অরণ্য ধ্বংস করছে। সব পশু পাখিরাও চলে গেছে সবুজের খোঁজে। কিন্তু গাছ যে মানুষের সবচেয়ে উপকারী বন্ধু, অথচ মানুষ গাছ কেটে নিজেদের পায়ে কুড়ুল মারছে। কিন্তু আমি যাব কোথায়? অরণ্যের আশ্রয় যে পেলাম না। ওই দেখো, সামনের দিকে তাকিয়ে দেখো, ওই যে দূরে একটা সবুজ দ্বীপ, লক্ষ লক্ষ কোটি কোটি বৃক্ষের অরণ্য। তাই তো, ওই যে আমি দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ ছুটছে, কারো হাতে গাছের চারা, কারো হাতে জলের ঝাড়ি। ওখানেই ছুটে যাও, হারিয়ে যাও সবুজ জঙ্গলে, সবুজ প্রাণের দ্বীপে। সেখানে শুনতে পাবে লাখো লাখো পাখির গান, প্রাণের কল্লোল। হ্যাঁ, আমি যাব, ওখানেই যাব বন্ধু। কিন্তু কিন্তু আমি সাগর পার হব কি করে? সাগরে পার হবে? কি, পারবে না? হ্যাঁ পারবো, পারতে আমাকে হবে। এ কি, এ কি, আমি আর ছুটতে পারছি না কেন? আমার হাত পাগুলো অবশ্যই আছে কেন? পারবে না বন্ধু, ওখানে যেতে তুমি কিছুতেই পারবে না। তুমি যে দূষিত জগতের মানুষ। তবে আমি কি করব? বলে দাও, বলে দাও বন্ধু। তোমাদের বাসভূমিকে সবুজ দ্বীপে পরিণত করো। ছোট আর বড় সবাই মিলে হাতে হাত লাগিয়ে তোমাদের চারপাশটা সবুজে সবুজে ভরিয়ে দাও। কি, পারবে তো?
পারবো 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 নিশ্চয়ই পারবো। ওরে বাবা, 6:30। মা, ও মা, 6টায় ডাকোনি কেন? এক্ষুনি স্কুলের বাস চলে আসবে। জলদি টিফিনটা ব্যাগে ভরে দাও, আমি বাথরুমে যাচ্ছি। আর হ্যাঁ শোনো, বাপিকে বলবে আমার জন্য কয়েকটা গাছের চারা নিয়ে আসতে। কাল যে স্কুলে বৃক্ষরোপণ উৎসব। নমস্কার।